হ্যালো দর্শক, আজ আমরা একটা গেম খেলতে চলেছি, মিষ্টি খাওয়া। এই আমাদের 3 জন পার্টিসিপেন্ট আছে। আমরা এখন এদের কাছ থেকে এদের যারা খাবে আর কি মিষ্টি, তাদের পরিচয়টা নিয়ে নিই। তোমার নাম কি? মিন্টু বিশ্বাস। আচ্ছা, আজকে এই যে মিষ্টি খাবে 10টা, হ্যাঁ খেতে পারবে তো? হ্যাঁ। তাই? হ্যাঁ। ঠিক আছে। আর কথা হবে। তোমার নাম কি? রাসেল মন্ডল। তুমি মিষ্টি খেতে পারবে তো? এর আগে খেয়েছো কোনো দিন 10টা? খাওনি? ঠিক আছে। তোমার নাম কি? শাহিন মন্ডল। শাহিন মন্ডল। তুমি খেতে পারবে 10টা? দেখা যাক। আচ্ছা, এর আগে খেয়েছো? খাওনি? ঠিক আছে। তো দর্শক, এখন আমরা এদের মিষ্টি খাওয়াবো। তো নিয়মটা বলে দিচ্ছি। 1 মিনিটে 10টা মিষ্টি খেতে হবে, পিছনে হাত বেঁধে রেখে। আচ্ছা পিন্টু, রেডি? আমি রেডি বলবো তখন শুরু করতে হবে। হ্যাঁ, 10টা খেয়ে নিতে হবে 1 মিনিটে কিন্তু। রেডি? রেডি, খা, শুরু কর। আমাদের কিন্তু দেখতেই পাচ্ছেন, এর কিন্তু হাত বাঁধা আছে, পিছনে হাত বাঁধা আছে। হাত বেঁধে রেখে 10টা মিষ্টি খেতে হবে 1 মিনিটে। 1 মিনিটে আমাদের দর্শকরা, এখানে অনেক দর্শক আছে। 30 সেকেন্ড হয়ে গেছে, 5টা খেয়ে ফেলেছে। ও খেয়ে দিতে পারবে হয়তো। 10টা মিষ্টি। টাইম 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 শেষ, টাইম শেষ। আর নাই, আর নাই, আর নাই, হয়ে গেছে, হয়ে গেছে। পারোনি তুমি, ঠিক আছে, পারোনি। ঠিক আছে, দেখো 1 মিনিট 6 সেকেন্ড হয়ে গেছে, একটা বাকি আছে। 1 মিনিট 6 সেকেন্ড বাকি আছে, একটা বাকি আছে এখনো। তার মানে তুমি পারোনি, ঠিক আছে। এই কেউ কথা বলবো না সাইড থেকে। হ্যাঁ, এই আমাদের দ্বিতীয় ও যখন খাবে তখন কথা বলবো না। দাঁড়াও, আমি যখন স্টার্ট বলবো তখন স্টার্ট করবা, ঠিক আছে? বসে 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 রেডি হয়ে নাও। রেডি, স্টার্ট। দশটা মিষ্টি 1 মিনিটে খাবে। দেখুন দর্শক, এর হাত বাঁধা আছে। এই কেউ কথা বলবা না, ও একা একা খাক। হয়নি, হয়নি, তোমার 1 মিনিট 2 সেকেন্ড হয়ে গেছে অলরেডি, তুমি একটা কম, ঠিক আছে? তো দর্শক দেখলেন, দুটো পার্টিসিপেন্ট, একজনও পারলো না। এবার দেখি থার্ড পার্টিসিপেন্ট পারে কিনা। তোমার নাম কি স্পেশালি বলো, তোমার নামটা কি? শাহিন মন্ডল। এখন শাহিন মন্ডল বলছে পারবে, ঠিক আছে, দেখা যাক ও পারে কিনা। 10টা মিষ্টি খেয়ে নেবে। আরে কোন রকম পেজ, এই তোমরা পারবা? হ্যাঁ, তোমরা পারবা? কোন রকম পেজ দেই, হাত কোন রকম। হ্যাঁ ঠিক আছে, কোন রকম পেজ দিলেই হবে। কোন রকম পেজ পয়সা দাঁড়াও, আমি যখন রেডি বলবো তখন। হ্যাঁ, আগে রেডি হ। আর তুমি রেডি? তুমি রেডি? ওকে, রেডি যাও। মাস্টার
বাইরে থেকে গিয়ে কথা বলবে না, তাহলে ওর খেতে সমস্যা হবে, ঠিক আছে? পিছনে হাত বাঁধা আছে। দর্শক মন্ডলী থেকে কেউ আছে নাকি খাওয়ার জন্য? আজকে আমাদের বিজয়ী 58 সেকেন্ডে খেয়ে ফেলেছে। 58 সেকেন্ডে খেয়ে ফেলেছে, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও, এখানে তুমি বসো, তুমি তো আজকের বিজয়ী, ঠিক আছে? একজনের একটা বাকি, একজনের দুটো বাকি, আর খেয়ে ফেললো। তো দর্শক, আপনারা দেখলেন আজকের বিজয়ী। তোমার নাম কি? শাহিন মণ্ডল। তো বলো, তোমার কেমন লাগছে জিতে? খুব ভালো লাগছে? হ্যাঁ, খেতে কোনো কষ্ট হয়নি তো? হ্যাঁ, কোনো কষ্ট হয়নি? তা দর্শক, আজকের বিজয়ী আমি এর হাতে একটা নগদ 100 টাকা তুলে দিচ্ছি। আজকের বিজয়ী তুমি কি বলো, খুশি? হ্যাঁ, এর আগে কোনোদিন খেয়েছো এরকম? খাওনি তো? খেতে কষ্ট হয়নি তো? কষ্ট হয়নি, ঠিক আছে। যদি কষ্ট হয়ে যায় তাহলে পরবর্তীতে আর এরকম অংশগ্রহণ করবে না, ঠিক আছে? দাঁড়াও, এ নাও তোমার 100 টাকা, তোমার পুরস্কার, ঠিক আছে? দর্শকদের কিছু বলো। দর্শক এইখানে দর্শক আমি